আচ্ছা, আমরা কস্ট নিয়ে কথা বলেছি। কস্ট কার সাথে রিলেটেড? আমরা বলছিলাম যে একটা প্রোডাকশন প্রসেস যখন চলে, আমাদের উই নিড টু পুট ইনপুটস এন্ড থ্রু দিস প্রসেস উই গট আউটপুট। সো কস্ট ওয়ান ই ক্যালকুলেট দ্য ফার্স্ট বাই এভারেজ কস্ট। এভারেজ কস্ট ইজ ওয়ান টোটাল কস্ট ডিভাইড বাই কিউ কোয়ান্টিটি। সো the cost is the payment on the inputs. So we got the inputs, then we are getting the output. So then we have to divide the cost by the output. So if I cannot know what is the output, then how I will find the average cost? Difficult for me. So if the output is coming at an increasing rate, you will find the average cost will fall. If the output is fixed, for example, but total cost is rising, even the average cost will rise. So that's why we need to know the production technology. What is the production technology? If you put inputs, we get output. It's a process. It is a process. It is a process. This process is called production. So production is a process of what? Of getting output from the inputs. It's a process. So what type of process? So inputs means raw materials. Yeah, input is everything. Inputs of production, factors of production, or means of production. So you can say land, labor, capital, fertilizer, seed. All are the inputs. So land is an input, capital is an input, capital may include fertilizer, seed, all. So anything you use for producing something is an input. So the payments of the inputs are totally constitutes the cost. So then we said the what is production? Production is a process of getting input, getting output from the inputs. So what is the output? What is the output? So creating anything is not production. If you create anything, it cannot be considered as production. So if you like to say production, or use the term production, the output must have the utility. So if you create something, it may not be considered as production. Why? Until and unless it has utility. Yes, the product must got the utility. So production is a process of creating utility. Sometimes you don't use the term output. So production is a process of creating output or creating something. It is not like that. You see, if you say, okay, production is a process of creating something, that got the utility to someone. So this, you can use this long sentence. Otherwise, you can say production is a process of creating utility. That means you are getting something that got the utility. Okay? So, you must create something that got the utility. Now, for example, you have capital and labor. So, if you put capital and labor, you will find the output. This is a function. Function means what? This is function. Function means what? Function means what? It's not like that. Here in mathematics, function means what? It's a relationship. Relationship between activities between the variables and variables and independent. So independent variables and dependent variables. So it is a function. So this is called production function. Production function is a relationship between inputs and outputs. So here inputs are what? These are the inputs. These are the inputs and this is output. So production function is a relationship between production function is a relationship between
inputs and output. So what type of relationship function? Any relationship cannot be considered as a function. So it is a relationship, which type of relationship? It's a dependency relationship. It must be a dependency, otherwise it is not a function. So if you like to say that this is a function, the relationship must be a dependency relationship. So in this case, only dependency is not enough. For example, if you like to make rasmalai, so you need to mix the inputs in a particular ratio or proportion. So you need to have a technology for that. There is a technique, specified or specific ratio you have to maintain. So for production, or to have the output which got a particular utility, you are expecting a utility from that. So you are expecting a specific quality of the product or something like that. So when you are expecting that, you must mix the inputs in a right way, right way, right proportion. Otherwise, you will not get it. So here the relationship is not only just relationship, it is a technical relationship. So production function is a technical relationship between the inputs and output. Technical relationship, that is very important. Technical relationship. Production function is a technical relationship between inputs and output. Okay. So this production function can be of different types. For example, if you have Q is equal to function of A and L, if you think that K is fixed, K means maybe fixed land, machines, fertilizer, I don't know, seed, so L is level, okay. So if you change level, only level, remaining all other things fixed, what will happen? The output will be changes. Yeah, output, yes, definitely output will be increased, but up to a certain level output will increase and then output will fall. So that is what we see. So if you have these things, that means you have some fixed factors in the production process, then this production process is called short-term production process. So this is called short-term production. Sir, is that the production constant table, sir? So short-term production function is a production function or production process, or indicates a production process where you have at least one fixed factor. A production process, jodi ami short-term bolte kono ekta production function, short-term boli ba kono ekta production process, short-term production process. Shekhane obosshoi upokoron gulor moddhe kono ekta upokoron at least fixed factor. So is a production process. So short-term production function is a production process where at least one variable is fixed constant. One input is constant. Variable means constant or variable. কিন্তু ইনপুট ভেরিয়েবল হতে পারে, ইনপুটটা কনস্ট্যান্ট হতে পারে, তাহলে আমাদের অ্যাট লিস্ট ওয়ান ইনপুট থাকতে হবে উইচ ইজ ফিক্সড. সো শর্ট টার্ম প্রোডাকশন ফাংশন ইজ এ প্রোডাকশন প্রসেস হোয়ে অ্যাট লিস্ট ওয়ান ইনপুট ইজ কনস্ট্যান্ট. স্যার, শর্ট টার্ম প্রোডাকশন ফাংশনের এক্সাম্পল দিতে হবে. ইয়া, সো উইল গিভ লট অফ এক্সাম্পলস কন্টিনিউয়ালি. So one by one, we have to go one by one. So this is one thing. And if you think about long run production function, all is very function is a production production process where all inputs are variable. So no inputs. There are no fixed cost. No fixed cost, yes. All the inputs are variable.
variable. Changeable. That means you started one production process and up to a certain point of time it is always fixed. You will find some inputs are fixed. But after that you found that everything has been changed. So it is no longer fixed. Yeah, you will find a separate level of fixed inputs, but if you think of the whole process, you will not find any input are fixed. It's fixed anymore. So for example, if you start a factory in 2000, now in 2016, the factory remains same. You are still in the short term. Then you found in 2018, they changed the whole structure. Whole structure has been changed. So if you start from here to this period, so this is also short term. And up to this, this is also short term. But if you think of 2018, maybe it started the reconstruction, or just constructing everything. So maybe 2019, for example. So you found the new structure. So if you think of this whole spectrum, so this is long run. So long run doesn't mean that everything will be variable. Why we are telling that everything is variable? All the inputs are variable. Because up to now, you see, there were some fixed factors. But after that, what I found? All are variable. All fixed factors will be variable. All fixed factors has been changed. And in that situation, you have another short run. This is one short run one, this is another short run. So in this short run, why it is another short run? Because the fixed factors are changed, it's doubled or tripled, but these are also fixed. Again, you have a new level of fixed factors. They've changed. But if you consider from this point to up to this point, you don't see any factor fixed anymore. Simple span. So long run is itself is nothing. So you have short runs, lot of short runs. So if, for example, this room is here, teacher is here, everything is here, fine. So if the whole production scale is changed, that means রুমটাকে বড় করে ফেললো, ডাবল করে দিল, সব কিছু ডাবল করে ফেললো, তখনও তো এই রুমটা ফিক্সড থাকবে, কিন্তু প্রথম থেকে তুলনা করলে এটা তার ফিক্সড নাই। ওই সেন্স থেকে আমরা লং রান, যখন লং রানে বলি যে কোনো ভেরিয়েবল কোনো ইনপুটই ফিক্সড নাই, এটা ওই সেন্স থেকে বলি যে এমন একটা সময় যে যেখানে ওই প্রোডাকশন যখন শুরু হয়েছিল ওই সময় যেগুলো ফিক্সড ছিল এগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এখন আর ওই শুরুর যে উপকরণগুলো কোনোটাই এখন আর এক্সিস্ট করছে না, আগের ফরম্যাট এক্সিস্ট করছে না, এটা চেঞ্জ হয়েছে। স্যার, এটা কি ল্যান্ড কি মানে ইনক্রিজ করছে তাহলে ওই জন্য ভেরিয়েবল হয়ে গেছে ল্যান্ডটা? ল্যান্ড তো ফিক্সড করা, ল্যান্ড ধরুন যেটা আছে ওইটা ডাবল হয়ে গেল। রিকর্ড এটা ইয়ে স্কেল চেঞ্জ করতে কিন্তু প্রপোর্শনালি চেঞ্জ করতে হবে, আদারস তো ওয়ার্ক করবে না। আপনি যদি ধরেন আপনি এই রুমটা ডাবল করছেন, ছাত্র ডাবল হলো, রুমটা আপনার ডাবল করতে হবে। আপনি এখানে এই যে একটা টিচার এই কয়জনের জন্য ঠিক আছে, তাহলে এই টিচারের ক্যাপাসিটিও ডাবল করে দিতে হবে। হয় টিচার তো আর দুজন লাগাইতে পারবে না, একজন টিচার ওই টেকনোলজি সেট করতে হবে এমনভাবে যাতে সে ওখানে পর্যন্ত পৌঁছতে পারে। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি এখানে একটা সার্ভিস তো ক্রিয়েট করছেন, যেটা ইউটিলিটি ক্রিয়েট হচ্ছে না, এটা তো এক ধরনের ক্রিয়েশন। এখন আপনি যেটা উৎপাদনের ক্ষেত্রে বলছেন সেখানে আউটপুট পাচ্ছেন একরকম, এখানে আউটপুটটা অন্যরকম, আউটপুট অন্যরকম। হয়তো আপনার কথা রাইট যে এক্সাক্ট ম্যাচিংটা হয়তো অনেক সময় হয় না আউটপুটের ক্ষেত্রে, যখন আমরা যে এই এই ফিচারগুলো যেভাবে ভিজিবল করতে পারি এখানে একটু কঠিন, কারণ এই জিনিসটা হলো কোয়ালিটি অ্যাবস্ট্রাক্টিভ। সো দ্যাটস ওয়াই ইটস এ প্রবলেম। কিন্তু ওই আউটপুটের ক্ষেত্রে এগুলো কোয়ান্টিটিভ ডেটা পাই আমরা, ওখানে জিনিসটা যেহেতু ভিজিবল করতে পারি এখানে হয়তো করা যাচ্ছে না, বাট ইট ইজ অলসো এ কাইন্ড অফ ক্রিয়েশন অফ ইউটিলিটি, সো এটাকে প্রোডাকশন বলা যায়, সমস্যা নেই। এনিওয়ে, তাহলে আমরা বলছি প্রোডাকশনের দুইটা
দুই ধরনের ফেজ থাকে, একটা হলো শর্ট টার্ম লং টার্ম। একটা লং রান মানে আমার কোনো উপকরণ আর ফিক্স নাই। এখানে বিষয়টা হলো আপনি একটু দাঁড়িয়ে কথা বলে দেখেন, ভালো করে বলেন। শর্ট টার্মটা হচ্ছে আমি 1500 স্কয়ার ফিটের মধ্যে একটা মেশিন দিয়ে 1 টন পার ডে প্রোডাকশন করলাম। শর্ট টার্ম হোয়াট এভার ইট ইজ, মানে ইউ স্টার্টেড দ্য প্রোডাকশন ইন এ ইন এ রুম ফর एग्जांपल। ওকে ফাইন, এটা কনস্ট্যান্ট মানে সো ইউ হ্যাভ সাম ফিক্সড ফ্যাক্টরস লাইক দ্য রুম এটসেট্রা, ইউ হ্যাভ সাম ফিক্সড ফ্যাক্টরস, দেন আমি ওটাকে এক্সপেন্ড করে ডাবল করলাম। ডাবল করতে হ্যাঁ রাইট, 3000 স্কয়ার ফিট হলো রাইট, মেশিন আমার ডাবল হলো, লেভেল 10 জনের জায়গা আমি 20 জন দিলাম, দেন আমার প্রোডাকশন 1 টনের জায়গা 2 টন হলো, দেন এটা কি লং, দ্যাট ইজ লং রান, দ্যাট ইজ লং রান, বিকজ ইউ স্টার্টেড, ওয়েন ইউ স্টার্টেড ইউ হ্যাড সাম ফিক্সড ফ্যাক্টরস, নাও এগেইন ইউ হ্যাভ দ্য ফিক্সড রুম বাট ইট ইজ ডাবল, সো ইফ ইউ কম্পেয়ার ফ্রম দ্য উইথ দ্য ইনিশিয়াল পয়েন্ট, সো হোয়াট ইউ উইল ফাইন্ড, ইউ ডোন্ট হ্যাভ এনি মোর এনি ফিক্সড ফ্যাক্টর, কারণ অলরেডি এগুলো চেঞ্জ হয়ে গেছে সব, চেঞ্জ হওয়ার পর আরেকটা শেপ নিয়েছে, দ্যাট ইজ ফাইন। কিন্তু যদি আমি যখন আমি যেখানে স্টার্ট করেছি আমি ওটার সাথে কম্পেয়ার করে যদি দেখেছি এটা একটাও ফিক্সড হয়ে গেছে, এটা ইফ ইট ইজ 20 ইয়ার্স ইভেন দেন উই হ্যাভ টু শর্ট অল ইট এ শর্ট টার্ম ফেজ। Now in block run position. First short run থেকে যদি second short run আমি step করে ইয়ে করেন আপনি enter করেন তখনই আপনি long run এ পা দিয়ে দিবেন। Okay. So now let us think of some examples of short run and long run. So you have this production function KL. So this is a general form. General form. If you know the value of K, for example 2, L is 3, what will be the output? What will be the value of Q? 6. How? It's a function. Oh yeah, function if you... If only set below... If I consider the constant is 1, then it is 6. So this is just a function, it tells you the relationship. Yeah, yeah. So there is a relationship between inputs and outputs. That's all. So if you have the values for K and L, you can find the value of Q because you need to have a specific form. So what is the specific form? Just for example, we can take 5KL. This is specific form. Now if you put the values, you will find the value of Q. So what is this? It's called constant. Yeah, this is called the level of technology. Level of technology. In any production function, you have a level of technology because production is a technical relationship. Level of technology is constant. Constant. Yeah, level of technology is always constant. So it can be changed, but in a production process is fixed. Considering other. In a production process is constant. In a fixed time from there, it is fixed. Right, of course. And then it is K. K means capital, which includes everything. Everything. Except level. So this is level. আমরা ক্যাপিটাল একটু ব্রড সেন্স করছি আর কি, ডেফিনেশন একটু ব্রড করে দিচ্ছি, আর দিস ইজ লেভার। আমরা যদি বলি বার্গার, এটাও তো খাবার, আর যদি ফুড বলি, আমরা ওইদিন বলছিলাম না ইলাস্টিসিটি পড়াতে গিয়ে, যখন আমরা ইউজ করবো ফুড, ফুড ফুডের ডিমান্ডটা কি প্রাইস ইলাস্টিক না ইলাস্টিক? ফুডের ডিমান্ড প্রাইস ইলাস্টিক হবে না ইলাস্টিক? ইলাস্টিক হবে, ফুড তো ফুড সাথে বাঁচবে না, ফুড তো লাগবেই, তাই না? নেসেসারি। কিন্তু যদি বার্গার বলি, বার্গারের সাবস্টিটিউট আছে, ফুডের সাবস্টিটিউট তো গাড়ি হইতে পারে না, ইয়ে হতে পারে, যার কারণে যখন ডেফিনেশন বড় করে, ফুড হলো বড় ডেফিনেশন,
সবকিছু এটার মধ্যে ফেলে দেয়, তখন কিন্তু এটা কোনো অল্টারনেটিভ নেই। কিন্তু বার্গার বললে তার অল্টারনেটিভ আছে স্যান্ডউইচের। এই জন্য আমরা ডেফিনেশনটা কম্পিউটার স্ক্রিনে একটু ব্রড করে দিলাম, যাতে কোনো অন্য সবগুলো আমরা একটু ফেলে দিতে পারি লেবার ছাড়া। ওকে, দিস ইজ ইউর প্রোডাকশন ফাংশন। নাও জাস্ট সি ওয়াই ডু ইউ হ্যাভ এনি ফিক্সড ভেক্টর। Do you have any fixed vector here? Five. Because 5 is a level of technology, it's not the input. আমরা বারবার বলছি যে টেকনোলজিকে আমরা ইনপুট হিসেবে ধরছি না, কারণ টেকনোলজি আদার ইনপুটগুলোর অ্যাবিলিটিকে বাড়িয়ে দেয়, সেটা আলাদা জিনিস। কিন্তু টেকনোলজি ইটসেলফ ইজ নট ইনপুট। সো ইউ হ্যাভ টু ইনপুটস হিয়ার। What do you think? K is variable or constant? Variable. L is variable. So this is a log run production function. Okay, production. Sometimes we call it technology, production technology. Production function ki manus, production technology. So sometimes you can use the production technology. So you don't need to say that production function everywhere. So sometimes you can call it as production technology. So if the production function is like, or production technology is like, it is for 0L. But without K, you cannot produce. Without any input, you cannot produce. For example, you have four vectors of production. You have land, you have labor, but you don't have technology. Since K is not visible, that means it is inside there. It can be 5, it can be 10. So we don't mind if it is 10 or 5. It doesn't matter. Because আমরা দেখার চেষ্টা করছি এটাকে শর্ট টার্ম না লং টার্ম। আমরা যখন অঙ্কটা করতে যাব তখন তো আমার জানতেই হবে কে এর মান কত, সেটা আলাদা ব্যাপার। সো জাস্ট লুকিং এট দ্য প্রোডাকশন টেকনোলজি ইউ ক্যান সে ইটস অ্যা শর্ট টার্ম প্রোডাকশন টেকনোলজি অর লং টার্ম প্রোডাকশন টেকনোলজি। ফর এক্সাম্পল, কিউ ইকুয়াল টু 5 কে বার এল। কে বার কে বার মিন্স ইটস ফিক্সড अगेन কনস্ট্যান্ট। সো अगेन ইটস অ্যা শর্ট টার্ম। Q equal to 5 to the power 0.5 L to the power 0.6. Short run or long run? Long run. Long run. Long run. Why short run? Long run. Long term. Which is fixed? K to the power 0.5 is a power. Long term. It's not fixed. Variable. K square, K to the power 3, K to the power 0.5, K to the power 0.1. Same thing. All are variable. পাওয়ারটা ভেরি করতে স্যার, পাওয়ারটা স্যার এখানে শুধু 0.5 দিয়েছে। সো 0.5 হলো তো কনস্ট্যান্ট না, কে কে তো ফিক্স করে দিচ্ছে না। যদি পাওয়ার 0 হতো তাহলে ফিক্সড হতো স্যার। এটার তো পাওয়ার আছে, কে থাকে কে টু দি পাওয়ার 1 যদি আমরা নিচে চাই স্যার। এটা তো আছে, কে টু দি পাওয়ার 1 আছে স্যার। পাওয়ার আছে না তো ফিক্সড। হ্যাঁ, ওটা যদি কে টু দি পাওয়ার n হতো সেক্ষেত্রে আমরা এটাকে n সেম ভেরিয়েবল চেঞ্জ হবে। ভেরিয়েবল না না, আপনি তো ওইটা তো চেঞ্জ, পাওয়ার তো চেঞ্জ হওয়ার দরকার নেই। আমার চেঞ্জ হবে কে, কিন্তু যদি আমি কে বার করে দিই এরকম তাহলে তো ফিক্সড হয়ে যাচ্ছে। এটা 2 3 যাই হোক অ্যাডজাস্ট তো হবে। খুঁজে না পান তাইলে বলতে হবে কে ছাড়া তো উৎপাদন হবে না। হ্যাঁ, আমার ফাউন্ডেশন ইয়াটা কি, প্রিন্সিপালটা কি, প্রোডাকশন হতে গেলে আমার এই এই জিনিসগুলো লাগবে। হ্যাঁ, দেখার পর কে আর এল দুইটাই তো ইনপুট এখানে, কারণ কে এর মধ্যে বাকি ইনপুট গুলো দিয়ে দিয়েছে।
আপনাকে দেখতে হবে যে এই দুটার মধ্যে কোন একটা ফিক্সড আছে কিনা, ফিক্সড ফ্যাক্টর হয়ে গেছে কিনা। মানে ধরেন কে, এমনি সিম্পল কে আছে, কে তো একটা ভেরিয়েবল, কে তো মানে কে এর মধ্যে ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, কিন্তু কেটে তো পারে জিরো করে দিলে এটা কিন্তু ফিক্সড হয়ে গেল। তাহলে বোঝা গেল কেটা এখানে ফিক্সড, ক্যাপিটাল ফিক্সড হয়ে গেছে, সুতরাং এটা শর্ট টার্ম হয়ে গেল। চেষ্টা করছি স্যার, এলটাও কি এরকম ফিক্সড হতে পারে? যেকোনো একটা উপকরণ ফিক্সড হলেই শর্ট টার্ম হবে। It's a production technology, of course. So it is a production technology or long run? It's short term. Why? Short term, can I run a long run? What is K? What is K? We need to see the K. See K. So for example, maybe the level of technology is 5. K is 10. And then L. So K is actually fixed. So if you don't see K here, it indicates that it is within the this constant factor or a constant term. So it is short term. Okay. So if I write 50 K K square L, short term or long run? Long run. কিন্তু আপনার ব্যাখ্যাটা ঠিক হবে দেন। যদি 10 না লিখে আমি এখানে K লিখতাম দেখি আমি যদি বলি আছে এটা ইউজুয়াল ওয়ানের চেয়ে কম হবে, এখানে কি এরকম একটা কম ইউজুয়াল ওয়ানটা কি একের চেয়ে কম হবে, এবং এটা যোগ করলে কিছু কিছু ক্ষেত্রে এটা ওয়ান হবে, এটা ওয়ানের চেয়ে বেশি হতে পারে, যোগ করলে ওয়ানের চেয়ে কম হতে পারে। এটাকে আমরা কপ ডগলাস ফর্ম অফ প্রোডাকশন ফাংশন, প্রোডাকশন ফাংশন হাজার রকমের ফর্ম হতে পারে, এই ফর্মটা ইউজুয়ালি একটু বেশি ইউজ করে রিসার্চাররা বা ইয়েরা বেশি ইউজ করে, এই জন্য আমরা একটা স্পেসিফিক ইয়ে আছে এবং এটা কতগুলো ভালো বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যগুলো যেমন পাওয়ার গুলো আপনি যোগ করলেন, যোগ করে আপনার প্রোডাকশন ফাংশনের একটা স্কেলটা বুঝে যাবেন যে কোন স্কেলে আছে প্রোডাকশন ফাংশন ইত্যাদি।
এগুলো আমরা হয়তো আগামী ক্লাসে কভার করব। আজকে আমরা এটা এই ফার্স্ট পার্টটা শেষ করে দিচ্ছি, আজকে সেকেন্ড পার্ট আমরা করব। আচ্ছা এখন ধরেন আমরা যদি এই শর্ট টার্ম লং টার্ম তো বুঝলাম, তাই তো? শর্ট টার্ম ফাংশন ফাংশন ধরে আপনি নিলেন আর কিউ ইকুয়াল টু 5 5 l, এই শর্ট টার্ম লং টার্ম তারা চেষ্টা করবে সার কতটুকু জমির মধ্যে দিলে কতটুকু বীজ দিলে হবে এটা বের করার চেষ্টা করো। তারা এই জন্য সেম প্লট করে সেম সার দেয়, দিয়ে হয়তো বীজ গুলো দিতে থাকে মাটির কোয়ালিটি। হ্যাঁ তখন দেখা যায় যে একটা স্পেসিফিক রেশিও পেয়ে গেলে তখন এক এক করে এক এক বীজ দেয়। আর এনডি স্যার? হ্যাঁ আর এনডি আর এনডি স্যার রাইট। তাহলে আমরা সব ঠিক রেখে লেবার বাড়াই, ধরেন লেবার এখানে একজন লেবার দিলাম, ধরেন আপনার দুই মন ধান হলে জমিটাতে একজন লেবার যদি ইউজ করে তাহলে সে বেশি কাজ করতে পারবে, দুইজন লেবার দিলে এটা তো 5 গুণ হয়ে গেল উৎপাদন বেড়ে গেল, এটা ঠিক কিনা? একজন হয়তো অত সময় দিতে পারবে, দুইজন একটু বেশি সময় দিতে পারবে, তিনজন লেবার দিই তখন আছে এটা 10 গুণ হয়ে গেল। ওই যে দেখেন ওই যে ক্যাপাসিটির কথা বললাম না, জমির তো একটা ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি তো ম্যাচ করতে হবে, যতজন লেবার দিচ্ছেন তাহলে খুবই কম হয়ে যাচ্ছে, একদম ভাই অনেক কম হয়ে যাচ্ছে, পারা যাবে বলেন এরকম। তারপরে দুইজন দিলেন আর একটু মোটামুটি চলছে, আর একটু আমিও খাটি একটু পাঁচজন করবো, আঠারো হবে, ছয় জন দিলেন হয়তো আপনার উনিশ হলো, সাত জন দিলেন উনিশ আপনি দেখেন আমরা চার ধরনের ট্রেন্ড পেলাম এখানে। আমরা যদি গ্রাফ বসাই, এটা গ্রাফে দেখি আমরা প্রথম দিকে দেখেন এদিকে যদি আমরা লেবার দেই এদিকে আউটপুট দেখাই, তাহলে আপনার প্রথম দিকে দেখেন আউটপুটটা আসতেছে কি ইনক্রিজিং রেটে না ইনক্রিজিং 3 5 6 ইনক্রিজিং রেটে আসতেছে আউটপুট ইনক্রিজিং রেটে, তারপর কি হচ্ছে আউটপুট তারপরও বাড়ছে কিন্তু কেন হচ্ছে একটা উপকরণ ফিক্সড রেখে মানে সবগুলোকে ফিক্সড রেখে একটা উপকরণ শুধু বাড়াচ্ছে, তাহলে এই ও ফিক্স ফ্যাক্টর গুলো যে ক্যাপাসিটি ক্যাপাসিটি ম্যাক্সিমাম এই জায়গা পর্যন্ত যাওয়ার পর আর তার ক্যাপাসিটি থাকছে না, মানে আমি যদি আরেকজন লেবার দিই তার কোনো কাজ নাই। আমাদের সমাজ আমরা দেখি না অনেকেই আছে যে সদ্য বেশি বেকার বলি, হোয়াট ইজ দিস, বিকজ ইন এ প্রোডাকশন প্রসেস ইফ ইউ ফাইন্ড দ্যাট দ্য পিপল আর এঙ্গেজড বাট দ্য আউটপুট ইজ নট ইনক্রিজড বাট দ্যাট পার্সন ফর এক্সাম্পল ইউ নিড 5 পার্সনস ফর দ্য প্রোডাকশন প্রসেস অ্যান্ড the maximum output you can get has to, for example 20, and now if you add another person or include another person the output still remains 20, so what is the use of that person? Nothing, sir. So that person in economic sense that person is not employed, that person is totally unemployed person, so but it is disguised, so that's why I say it's a disguised unemployment. So we can see that this person is engaged in the production process, but that person doesn't have any contribution, the marginal productivity of that person is zero.
ভেক্টর কোন কন্ট্রিবিউশন নাই, সুতরাং তার এমপ্লয়মেন্ট কে আমরা এমপ্লয়মেন্ট বলতে পারবো না। এরকম এমপ্লয়মেন্ট মানে আপনি কিছু ক্রিয়েট করার ক্ষমতা আছে, আপনি কিছু ক্রিয়েট করছেন, আদারওয়াইজ কিন্তু এমপ্লয়মেন্ট হবে না, কিছু ক্রিয়েট না করলে এমপ্লয়মেন্ট হয় না। তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় যদি আমরা একটু চিন্তা করি যে এমপ্লয়মেন্টের যে সিচুয়েশন, অনেক অফিস আছে যে অতিরিক্ত লোক নিয়োগ করে রাখতেছে, দেখুন যেখানে কাজ হয় না ওরা এখানে ফোন করে, কারণ ওই অফিসের ক্যাপাসিটির বাইরে আমরা লোক নিয়ে নিচ্ছি, তখনই দেখা যাচ্ছে এখানে এক ধরনের ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট দেখা যায়। এইগুলো প্রোডাকশন অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করে, দশজন লোক জমিতে আছে আর আরেকজন কাজ না থাকে, সে কি করবে? গুণগত মান একটা উৎপাদনের অপটিমাম যে রেশিও বা প্রপোর্শন, তার উপর তো আপনি যেতে পারবেন না, গুণগত মান আর বাড়াবেন কি করে? বাকি নয় জনই যদি কোন তাদের প্রোডাক্টিভিটি না থাকে তারা ডিসগাইজ, ওখানে একজন আছে ওখানে লোক আরো দরকার, একজনের উপর লোকটার তো ক্যাপাসিটি আছে, আপনি তাকে দিয়ে বেশি করাবেন কি করে? বেশি করাতে যাওয়া মানে কোয়ালিটি কল করবে তাকে, অবশ্যই কোয়ালিটি ভালো হবে। এনিওয়ে তাহলে আমরা দেখলাম শর্ট টার্মে কয়টা সিচুয়েশন দেখতে পাচ্ছি, আচ্ছা আমরা একটু যদি সাম আপ করি, শর্ট টার্মের অবস্থা যদি দেখি আমরা, আমরা কি করেছি এখানে করেছি বলেন তো, ইনক্রিজ স্টেবল, আমরা ক্যাপিটাল আর লেবারের রেশিওটা কি করেছি, ক্যাপিটাল ফিক্স রেখে দিয়েছি, এই জমিটা হলো ক্যাপিটাল ধরে নাও, ধরো ক্যাপিটাল ধরো 3 দিলাম, লেবার একজন দিলাম 3, লেবার দুইজন দিলাম 3, লেবার তিনজন দিলাম, এরকম যদি করেছি একটা ফিক্স রেখে, তাহলে এই প্রপোর্শনটা কার প্রপোর্শন, লেবার এবং ক্যাপিটাল এর পুরো প্রপোর্শন, প্রপোর্শনটা কি ফিক্সড না ভেরিয়েবল? ভেরিয়েবল। তাহলে আমরা যদি দেই ভেরিয়েবল প্রপোর্শন, ভেরিয়েবল প্রপোর্শনস অফ হোয়াট ইনপুটস, ইনপুট গুলো ভেরিয়েবল প্রপোর্শন, যদি ইনপুট গুলোকে আমি এই ভেরিয়েবল প্রপোর্শনটাকে ভেরি করাই, দ্যাট মিন্স বাকি সব স্থিরকে একটাই উপকরণকে আমি চেঞ্জ করি, তাহলে তো ইনপুট গুলো ভেরিয়েবল প্রপোর্শন হয়ে যাচ্ছে, ইনপুট গুলো প্রপোর্শন ভেরিয়েবল হয়ে যাচ্ছে না, তাহলে আমরা বলছি ভেরিয়েবল প্রপোর্শনস অফ ইনপুটস, ইফ ইট হ্যাপেন্স হোয়াট হ্যাপেন্স টু আউটপুট, তাহলে আমরা যদি বলি যে রিটার্নস টু ভেরিয়েবল প্রপোর্শন, দ্যাট মিন্স আমি যদি এই প্রপোর্শন গুলোকে ভেরি করার মানে কি, যে সব স্থিরকে আমি একটাকে চেঞ্জ করছি, এই জন্য তো অনুপাতটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? যদি দুইটাকে এটা 3:1 এটা 6:2 করতাম অনুপাতটা চেঞ্জ হতো না, ভেরিয়েবল প্রপোর্শন করছে মানে কি, সবগুলো স্থিরকে একটাকে চেঞ্জ করে শর্ট টার্ম কেস, যদি এরকম করি হোয়াট হ্যাপেন্স টু দা আউটপুট, আমি বলছি রিটার্নস টু ভেরিয়েবল প্রপোর্শন, আমি এই প্রপোর্শনটাকে ভেরি করাচ্ছি চেঞ্জ করাচ্ছি, এতে করে রিটার্নের অবস্থা কি হচ্ছে, আউটপুটের অবস্থা কি হচ্ছে, চারটা জিনিস হচ্ছে, একটা কি ইনক্রিজিং আউটপুট ইজ কামিং এট অ্যান ইনক্রিজিং রেট, এটা বলছি আমরা ইনক্রিজিং রিটার্নস টু কি ভেরিয়েবল ইনপুট প্রপোর্শন, ইনক্রিজ রিটার্নস টু ভেরিয়েবল প্রপোর্শন, আমি যখন সব স্থির রেখে একটা উপকরণকে চেঞ্জ করে বাড়াই, তাহলে প্রথম আমি আউটপুট আসতেছে কি ইনক্রিজিং রেট, ওই যে আমরা গ্রাফটা দেখলাম না, এই জায়গা পর্যন্ত দেখেন ইনক্রিজ ইনক্রিজিং আর এটা ডিমিনিশিং, এটা কনস্ট্যান্ট, এটা ইনক্রিজিং,
So increasing returns to variable portion, then diminishing returns to variable portion. Diminishing means not decreasing. Diminishing means the output is still increasing, but the rate is diminishing. So rate is increasing. Rate is diminishing. Okay? So diminishing returns to variable proportion. Third, constant returns to variable proportion. That means the rate is constant. এখানে কি দেখেন আর কিন্তু বাড়ছে না কমছে না. শুরু হয়ে যাচ্ছে. স্লোপটাকে রেট বলছে. এই কার্ভের স্লোপটাকে আমরা বলি. So this is constant interest. Third, স্লোপটা ফোর. স্লোপটা কি হচ্ছে? পরে ডিক্রিজিং ফল করে যাচ্ছে. So this is called decreasing interest. উৎপাদনই কমে যাচ্ছে. Returns to variable. Decreasing interest. তাহলে আমরা যদি উৎপাদন প্রক্রিয়া ইফ উই keep all the inputs fixed except one, what happens? We always find these four situations. So that's why it is called law. It's a law. So law of returns to variable proportions. Sometimes a input I'll be given on also. Law of returns to variable proportions. A lot of law. মানে টুটো চারটাকে কভার করে এই লটা বলা আছে আর কি, যে আপনি যদি বলেন যে লটার মূল কথা কি, ইফ কিপিং অল আদার ইনপুটস ফিক্সড, ইফ উই ইনক্রিজ অনলি ওয়ান ইনপুট, উই ক্যান সি ইন দ্য বিগিনিং দ্য আউটপুট ইজ কামিং অ্যাট অ্যান ইনক্রিজিং রেট, দেন আউটপুট ইজ কামিং অ্যাট অ্যা ডিমিনিশিং রেট, অ্যান্ড দেন আউটপুট রিমেইনস কনস্ট্যান্ট, অ্যান্ড ফাইনালি আউটপুট ফলস। সো এই লটার থেকে আমরা চারটা লক ক্রিয়েট করতে পারি। Law of increasing returns to variable proportion, law of diminishing returns to variable proportion, law of constant returns to variable proportion, law of decreasing returns to variable proportion. তাহলে যদি আপনাকে যেটা জিজ্ঞাসা করো, হয়তো আপনাকে জিজ্ঞেস করতে হবে what is the law of returns to variable proportion, that is the big one. So you have to cover this four. আমরা বলতে হবে keeping all other things fixed, if you increase only one input, in the beginning the output is coming or return is coming at an increasing rate, then return is coming at a diminishing rate, then the output remains fixed, and finally we can see if we still continue increasing the variable factor, what happens? Output start to decrease. Or you may ask to tell the main theme of the law of diminishing returns. What will be the main theme of the law of diminishing return? Keeping all other factors fixed, if we increase only one input, the output is coming increasing. Output increases, but at a diminishing rate. That is the main theme of this. Increasing but at a diminishing. Diminishing rate. Increase to korchi. Diminish kora mane output to fall korche na, but the rate is diminishing. Law of increasing returns to variable proportion. All variables have constant. Keeping all other factors fixed, if we increase only one input, output is coming increasing. At an increasing rate, or output is increasing at an increasing rate. So what is the difference between law of diminishing returns and decreasing returns? Hey, apne bola to bhai, what is the difference between law of diminishing returns and decreasing returns? Yeah, yeah. So you have two laws here. Diminishing and decreasing. What is the difference? What is the main theme of the law of diminishing returns? Main theme that he. আমরা যদি সকল উপকরণকে স্থির রেখে একটা উপকরণকে পাল্টাই চেঞ্জ করি তার আমরা কি পাই প্রথম দিকে কি পাই আউটপুট আসে ইনক্রিজিং রেটে তারপর আউটপুট আসে ডিমিনিশিং রেটে তারপর আউটপুট একটা হাইয়েস্ট অবস্থায় পৌঁছে যায় দেন আউটপুট স্টার্টস টু ডিক্রিজ তাহলে আমরা যদি ডিক্রিজ যখন করে এটাকে বলছি এই এই পার্ট আর যখন ইনক্রিজ করে এটা ইনক্রিজ দিয়ে দুইটা অংশ একটা হলো এটা আর একটা হলো এটা তাহলে আমি এই লটার মেইন থিম কিভাবে বলবো কিপিং অল আদার ফ্যাক্টরস ফিক্সড ইফ ইউ ইনক্রিজ অনলি ওয়ান ফ্যাক্টর অর ওয়ান ইনপুট উই ফাইন্ড দ্য আউটপুট ইজ ইনক্রিজড অ্যাট এ ডিমিনিশিং রেট আর এখানে এটা তাহলে কিভাবে বলবেন ডিক্রিজিং রেট এটা বলেন ডিক্রিজিং দ্য লাস্ট তখন লো পেশনে যখন রাইট সো keeping all other factors fixed, if we increase the
only one is all output is falling তাহলে এই লয়ের মূল কথাটা হলো এটা তাহলে ঠিক আছে আজকে আমরা মোটামুটি আজকে এ পর্যন্ত করলাম আমরা ল অফ রিটার্নস টু ভেরিয়েবল প্রপোর্শন দেখলাম আগামী ক্লাসে দিস ইজ এ শর্ট রান সিচুয়েশন আগামী ক্লাসে আমরা দেখব যে লং রানে কি হয় এই চারটা জিনিস দেখলাম তো লং রানে সিচুয়েশন কি হয় আমি প্রপোর্শনটা ভেরিয়েবল না করে প্রপোর্শনটা আমরা কি করলাম আমরা হয়তো স্কেল চেঞ্জ করে দিলাম ডাবল করে দিলাম ট্রিপল করে দিলাম দুইটা কি সো হোয়াট উইল হ্যাপেন Thank you.